নমস্কার বন্ধুরা, খুশি রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আমি বানাবো রসুন চিকেন বানানোর জন্য আমি চিকেনটাতে দিয়ে দেব রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা এবং দিয়ে দেব টক দই। এগুলো দেওয়ার পর ভালোভাবে মাংসের সাথে এটাকে মাখিয়ে নেব। ভালোভাবে মাখাতে হবে। মাখিয়ে নিয়েছি, এটাকে আধ ঘন্টা ম্যারিনেট করে রেখে দেব। এরপর কড়াইতে আমি দিয়ে দেব সর্ষের তেল। তেলটাকে গরম করে নেব। তেল গরম হয়ে গিয়েছে, এবার এর মধ্যে আমি দিয়ে দেব ফোড়ন হিসেবে মেথি। এবার দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি। চিনিটাকে আমি গলিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব আমি ম্যারিনেট করা মাংসটা দেওয়ার পর আমি ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না এই মাংস থেকে বেরোনো জলটা শুকিয়ে যায়। ঢাকা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। জলটা শুকিয়ে এসছে, এবার এতে দিয়ে দেব আমি স্বাদ মতো লবণ। এবার আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। টমেটোটাকে গলিয়ে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। আবারও ভালোভাবে কষিয়ে নেব। দেখুন কষানো হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব।